ওকে, আসসালামু আলাইকুম। এটা আমি আজকে একটা ওয়াশিং মেশিন, ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন আমি অনলাইনে অর্ডার করে এনেছি। সো এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে যে শার, আর এটার মডেল হচ্ছে esx858। তো আজকে এটা একটু আগে আমার বাসায় এসে ডেলিভারি দিয়ে গেছে। তো এটাকে আমি একটু আনবক্স করে দেখাবো, এটাকে আপনাদের কিভাবে করতে হয়, ঠিক আছে? তো তারপরে এটাকে কিভাবে ইনস্টল করতে হয়, যারা নতুন কিনবেন কিভাবে ইনস্টল করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো এখন এটাকে আমি আনবক্স করি। হ্যাঁ, এটাকে একটা র্যাপিং করা ছিল, এটার ভিতরে যে ওয়ারেন্টি কার্ড সেটা, এবং যে দারাজ কোম্পানি থেকে আমি কিনেছি সেখানে রিসিপ্টগুলো এটার ভিতরে ছিল। এই জন্য রিসিপ্টগুলো আছে কিনা চেক করার জন্য এটাকে আমি প্রথমে র্যাপিং পেপারটা খুলে ফেলেছি। তো এখন এটাকে ফুললি ওপেন করবো আর কি। সো দেখি। তো নর্মালি এইখানে ইয়াটা ছিল আর কি, আমাদের এটার ওয়ারেন্টি কার্ড, যে কোম্পানি থেকে কিনেছি সেই কোম্পানির ওয়ারেন্টি কার্ড। তো এটা একটা পলিফর্ম দিয়েছে। আর এটার ভিতরে কি কি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাই। এখন এটা আসলে কিছুই না, এটা জাস্ট এই কাভারটার জন্য এটা আমি রাখলাম। আর ভিতরে এখানে একটা এই যে শার্প কোম্পানির ইএস মডেলের একটা ফুল আছে, ক্যাটালগ আছে, অর্থাৎ ম্যানুয়াল বই, প্লাস একটা স্ক্রুপ আছে এটার ভিতরে। স্ক্রুপটা কোথায় লাগাতে হয় সেটা আমি পরে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, আমি এটাকে এই টেবিলে রাখলাম। ভিতরে আছে একটা লম্বা হুস পাইপ। এই যে হুস পাইপ, এটা হচ্ছে পানি আউটলেটের জন্য, আপনার ময়লা পানি যেটা আছে সেটা বাইর হওয়ার জন্য। তো এটা মোটামুটি 1 2 4 ফিটের মতন, ঠিক আছে? 4 ফিট লম্বা আছে, 1 ফিট 2 3 4 4 বা 4.5 ফিট। হ্যাঁ, 5 ফিট হতে পারে, 4 5 ফিট, যাই হোক। এটা ছোট বড়, তবে এটা মনে হয় একটু টানলে বড় হবে না, এটা টানলে বড় হবে না, এটা যা আছে তাই। এটা হচ্ছে 5 ফিটের মতো, ঠিক আছে? তো এটা আমি এখানে রাখলাম। ভিতরে কি কি দিয়েছি সেটা আমি দেখাচ্ছি। আর এখানে একটা কাভার প্লেট পাওয়া গেছে, সেটা হচ্ছে সম্ভবত কোথাও পিছনের একটা কাভার মনে হচ্ছে। আর হ্যাঁ, এই যে একটা স্ক্রুপের পয়েন্ট আছে, হয়তো স্ক্রুপটা যে দিয়েছে এটা কোথাও লাগানোর জন্য, এটা হয়তো কোথাও এখানে ব্যাক পোরশন। আমি আপনাদেরকে এটা আমি পরে যখন লাগাই তখন আবার আপনাদেরকে দেখাবো। ওকে, তারপরে আরেকটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে যে পানির পাইপ হচ্ছে এটা ইনলেট আউটলেট। এটা হচ্ছে আপনার মোটরের এই ওয়াশিং মেশিনে যে আপনি পানির লাইনটা দিবেন, সেই লাইনটা দেওয়ার জন্য এটা হচ্ছে। কিন্তু এটা আসলে খুবই ছোট। হ্যাঁ, এটা আসলে আপনি যদি দূরতে কোথাও দিতে চান পানির লাইনটা। ভিউয়ার্স যারা ভিডিওটা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ আবারও। অবশ্যই ভিডিওটা বা কম্পিউটার সম্পর্কে কোনো জানা থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন। আর এটার পরবর্তীটা ভিডিও দেওয়ার জন্য, অর্থাৎ এটার যে কানেকশনটা, পানি কীভাবে কানেকশন দিতে হয়, এটা আমি আপনাদেরকে ফুললি ভিডিও করে দেখাবো। সেই জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি পরবর্তী ভিডিওটা আপলোড দিব তখন আপনার কাছে সবার আগে আপনার কাছে একটা দ্রুত নোটিফিকেশনটা পৌঁছে যাবে।